হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আশা করি সবাই ভালো আছেন। আমি তেমন একটা ভালো নেই, কারণ পিকু মারা গেছে। তো অনেক দিন হয়ে গেল, তাই পিকুর বদলে আরেকটা মানে পিকুর মতোই, পিকুরই জোড়ায় অবশ্য, এটা পিকুর থেকে একদিনের ছোট, এর নিয়ে আসছি। তো পিকু মানে মেইনলি হয়েছিল পিকুর রক্ত আমাশা হয়েছিল, ওইটার জন্য আমি ঠিকঠাক বুঝতেও পারিনি। আমি বাসায় ছিলাম না তখন, আপনার 10টা কিংবা 9:30 বাজে। তো আধা ঘন্টার মধ্যেই কেমনে কি দিয়ে মারা গেল কিছু বুঝলাম না। বাসায় এসে ওরে মানে জীবিত দেখতে পারিনি, সে মরে গেছিল। যদি একটু আগে আসতাম বা একটু খেয়াল করতাম অবশ্য বাঁচাতে পারতাম কিনা জানি না। তো পিকুর বদলে এড়ে নিয়ে আসছি। তো এই পাজিটা খুব বেয়াদব, মানে খুবই কামড়ায়, মানে কামড়ালে একবার উঠাই নাই। তো এটা নিয়ে বেশি প্ল্যান নেই। পিকুরে নিয়ে যেমন প্ল্যান ছিল যে টেম করবো, এই করবো, অনেক কিছু প্ল্যান ছিল। অবশ্য মারা যাওয়ার পরে মনটা একবারে নষ্ট হয়ে গেছে। তো ওরে নিয়ে আসছি জাস্ট একটু খারাপ লাগে তাই ওরে নিয়ে আসছি। তো এই পাখিটা কিছু খাওয়া দাওয়া করে না, এমনি খুব চঞ্চল, বাট খাওয়া দাওয়া করে না, আর কামড়াই, খুব কামড়াই। তো দেখতে পড়তেছেন ঠিক সেম টু সেম পিকুর মতোই। তো এখন দেখা যাক এর কি করতে পারি, কতদিন কি বাঁচাতে পারি। অবশ্য এর আরও অস্ত্র বেশি। ওরে পাজি লাভ দিছে। এর একটা সমস্যা হলো অনেক উঁচুতে লাফ দেওয়া শিখে গেছে, মানে লাফ দেওয়ার চেষ্টা করে, আসলে পড়ে যাবে কি না ওর ওইসব ভয় নেই। তখন মানে উঁচু করে ধরে রাখছি, ও লাফ মেরে দিছে, যে একবারে যে নিচে পড়ছে। তে খুব চঞ্চল, যে কোনো জায়গায় স্থির 1 মিনিট দাঁড়ায় না, দৌড়াই বেড়ানোই ওর স্বভাব মনে হয়। তো এর নিয়ে তেমন একটা বেশি প্ল্যান নেই, এমনি টিম করার ইচ্ছা আছে, বাট যদি পিকুর মতো হয় তখন তো আর মনটা ভেঙে যাবে একবারে। তো অবশ্য এর অ্যাক্টিভিটি খুব ভালো, বাট এ খাওয়া দাওয়া করতেছে না, খুবই কম খায়। আর এর মেনলি হলো অনেকদিন তো ছোটোবেলাতে তো এর আনা হয়নি, একটু বড় হলে আনা হয়েছে। ওর মার কাছে খাতে খাতে ওর অভ্যাস হয়ে গেছে বলে মেনলি হলো আমার কাছে খাওয়া শিখতেছে না, তাহলে এতদিন অবশ্য খাওয়া শিখে যেত। তো এই জন্য সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, পিকুর মতো যেন না হয়। অবশ্য কোনো একটা কারোর প্রিয় জিনিস যদি মারা যায় বা প্রিয় জিনিস যদি হারাই যায়, তখন খুবই কষ্ট লাগে। আসলে পিকু আমার খুব প্রিয় ছিল, বাট আল্লাহর জিনিস, আল্লাহ নিয়ে গেছে, ওইটা নিয়ে কোনো আফসোস নেই। দেখা যাক এর কতদিন বাঁচাতে রাখি। আর এর জন্য একটা সুন্দর নাম অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এর নাম এখনও দেওয়া হয়নি, তো আপনাদের মধ্যে থেকে একটা সুন্দর নাম যেটা সুন্দর হবে সেটাই রাখবো। তো আজকের মতো এই পর্যন্ত, আর বেশি কথা বলার ইচ্ছা নেই, মানে মনটা খুবই খারাপ হয়ে যায়, পিকুর কথা মনে পড়লেই খুব খারাপ হয়ে যায়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং শেয়ার যদি পারেন একটা শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেলটি থেকে যদি দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।